আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি Redmi Note 8 Pro সেটের থার্ড পার্ট অর্থাৎ সাউন্ড সমস্যা নিয়ে। আমার এটি থার্ড পার্ট। তো আমি প্রথমেই দেখিয়েছিলাম ইমো, এরপরে দেখিয়েছি সাউন্ড রেকর্ডার। তো আমি আজকে দেখাবো হোয়াটসঅ্যাপ এর কিভাবে এই সেটে রিংটোনটি সেট আপ করে নিতে হয়। তো আমরা চলে যাচ্ছি সরাসরি হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন থ্রি ডটে গিয়ে আপনারা সেটিংসে ক্লিক করে নেবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে সরাসরি নোটিফিকেশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন মেসেজ টোন। তো আপনারা মেসেজ টোনে যাওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যে যতগুলো আপনার যে রিংটোন ছিল সেইগুলোর একটুর মধ্যে সেসব রিংটোনের একটিও এখানে নেই, সবগুলো আউট হয়ে গেছে। তো এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী রিংটোন সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা যে কোনো, এখানে 4টি অপশন আছে, আপনারা যে কোনো অপশানে গিয়ে রিংটোন সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে মিউজিক অপশন সিলেক্ট করে এখান থেকে আমি একটি রিংটোন সিলেক্ট করে নিচ্ছি। তো কিছুক্ষণ ওয়েট করুন। নিচ্ছি। তো এই রিংটোনটি সিলেক্ট করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমার এখানে আরও অপশন আছে। আপনার মেসেজ অপশন, মেসেজের সাউন্ড, আপনার কলার সাউন্ড, এখানে লেখা আছে কলার সাউন্ড। তো আমি এখানে কলার সাউন্ড দেখতে পাচ্ছেন সিলেক্ট করে নিয়েছি। আমি এখানে মেসেজ টোনটি সিলেক্ট করে নিয়েছি। এরপর আপনি চাইলে গ্রুপ ইউজ করলে গ্রুপের সাউন্ডটি আপনি অন করে নিতে পারেন। যেহেতু আমি গ্রুপ ইউজ করি না, সেহেতু আমি গ্রুপ সাউন্ডটি অফ রেখে দেব। তো এভাবে চাইলে আপনারা সাউন্ড সেট করে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেটগুলি আপনার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়। তো ধন্যবাদ সবাইকে।